আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। আমি এই বিশ্বের জন্য যারা যারা হয়তো অনেক কষ্ট করছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা গুয়াহাটি পেনিও সেন্টারে চলে আসেন। স্যারটা অনেক ভালো, আপনি একবার এসে দেখে পারেন। যদি আপনি কোনো ধরনের প্রবলেম হয় স্যারের লগে ডিসকাস করলে স্যারে যথেষ্ট পরিমাণে সহায় করবে আপনাদেরকে। মোর অসুবিধা আছিল ইয়াৰ পৰা বিষ হৈ ইয়ালৈকে আহে, কি কেতিয়াবা ইয়ালৈকে আহে, এইখিনিত বিষায়, এইখিনিত আছিল, হাতটো পুরা জিনজিনাই আছিল। বৰপেটা ডিস্ট্রিক্ট মন্দির। আমার নাম আনোয়ার হোসেন। নমস্কাৰ ফ্ৰেণ্ডছ, আজি মই গুৱাহাটী পেনিও চেণ্টাৰৰ পৰা মোৰ তাত এজন পেচেণ্ট বৰপেটা মন্দিৰ। অ'কে, কি অসুবিধা আছিলে আপোনাৰ? মোৰ অসুবিধা আছিল ইয়াৰ পৰা বিষ হৈ ইয়ালৈকে আহে, কি কেতিয়াবা ইয়ালৈকে আহে, এইখিনিত বিষায়, এইখিনিত আছিল, হাতটো পুৰা জিনজিনাই আছিল। মানে গোটেই হাতখনে? কিমান দিনৰ পৰা? আপনার 2 মাস। 2 মাস হলো। তো মানে 20টা আগেখানে ছিল অল্প অল্প, কিন্তু 2 মাস ধরে অত্যাধিক হয়েছে। অনেক ডাক্তার দেখাইছি, কাজ হয় না। ডাক্তার দেখাইছিলা? ওকে ওকে, এখানে কয়দিন করলাম? এখানে আজ 7 ডেজ। 7 ডেজ। তো 6 দিন করার পরে কেমন আছে? বর্তমান কইতে গেলে আমার নাই, হাত অল্প ঝিনঝিনাটা আছে, কোনো ব্যথা সেথা নাই। আর 100-এ কতটুক ভালো, কতটুক আছে? 90% অলমোস্ট গেছে। সত্যি গেছে। ব্যথাও কমছে? ব্যথাও। খুব সুন্দর। আজকে আমরা আরেকবার ট্রিটমেন্ট দিই, তাহলে আরেকবার ট্রিটমেন্ট দিয়ে দেখি আজকে কি হয়। আসুন। ভালো আছে? হ্যাঁ, এখন ঠিক আছে।